শুধু দুধ খাবে না। এই দেখ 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 কামড় খাইতে মন চাইতেছে না না কামড় দেবে না এমন করতেছে তোমার সাথে মেসেজ খারাপ হইতাছে না না আমি আবার চলে যাব তো একটু আসো না তুমি আমার কাছে তোমার জন্য মজা এখনো পর্যন্ত নিয়ে নেই আমি সকালে মজা এনেছিলাম কি হচ্ছে রাগর লজ্জা হাড়ে রাগে রাগে ওই পশম দিয়ে ভরা তো এলে মনে হইতেছে বেশি রাগ তুমি আমার অনেক ভালো আসো না ওরা শোনার সময় না তো গিফট দিছে স্যারে গিফট দিছে আরে দাঁড়াতে বলো না ছবি তুলবা আ বাবা নেমে এখন ছবি সুন্দর লাগবে হ্যালো সো এটা আমি গুগলে ইয়া করি কি না তুমি পশম উঠে আমাকে ভালো লাগছে না স্যারের কম স্যারের কেমনে আনছেন আপনি আপনি কিনবেন একটা আমরা সবাই খাবো আমরা রাখি টাকা দে ঠিক আছে আমরা সবাই দেবো 25-35,000 টাকা লাগবে এত না লাগবে না এই ছোটটা যদি আনে তাহলে 50,000 এত না তুই আমাকে বেশি জানো এত লাগে না তো এই ছোটটা আনলে লাগবে এত না আপনি 10,000 পাবেন না চল আমি এই আপনার কি আল্লাহ আয়ো আসো চলে যাব আমি আবার আসো